নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি রাহুল। আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা চলেছি দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর কাছে পুজো দিতে। আমরা দক্ষিণেশ্বরে যাব মেট্রো করে। সেই মেট্রো আমরা ধরবো শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন থেকে। ডাইরেক্টলি সেই মেট্রো করে আমরা গিয়ে পৌঁছবো দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে, এবং সেখান থেকে স্কাই ওয়াকের মাধ্যমে পায়ে হেঁটে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাবো এবং মন্দিরে প্রবেশ করবো। চলুন দেখে নিই আমাদের সেই যাত্রা। আপনারা আমাদের সঙ্গে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনের কাছে চলে এসেছি। এবার শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন থেকে টিকিট কেটে আমরা মেট্রো ধরবো এবং সোজা চলে যাব দক্ষিণেশ্বর স্টেশনে। আমরা দক্ষিণেশ্বর স্টেশনে পৌঁছে গিয়েছি। দক্ষিণ কলকাতা থেকে দক্ষিণেশ্বর আসার সব থেকে সেরা উপায় হলো বাই মেট্রো। মাত্র 25 টাকায় আজকের দিনে আপনি একটা বিশাল দূরত্ব অতিক্রম করতে পারেন কোনো রকম হ্যারাসমেন্ট ছাড়াই, এবং সম্পূর্ণ এসি মেট্রো ইজ রিয়েলি দ্য মোস্ট কনভেনিয়েন্ট মোড অফ ট্রাভেল ফ্রম সাউথ ক্যালকাটা টু দক্ষিণেশ্বর অ্যাজ অন ডেট। এবার এখান থেকে আমরা পায়ে হেঁটে স্কাই ওয়াকের মাধ্যমে মন্দিরের দিকে এগিয়ে যাব। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অ্যাকচুয়ালি এই স্কাই ওয়াকের ওপরে প্রচুর দোকান হয়েছে, যে দোকান থেকে মায়ের কাছে পুজো দেওয়ার যে সামগ্রীগুলো হয় সেই জিনিসগুলো সাধারণত কেনা হয়। প্রসাদ, মালা, ফুল ইত্যাদি। আগে কি ছিল, আগে দক্ষিণেশ্বরে পুজো দেওয়ার জন্যে এই সমস্ত জিনিসগুলো মন্দিরের সামনে একটি এলাকা থেকে কিনতে হতো, কিন্তু বর্তমানে যবে থেকে এই স্কাই ওয়াক চালু হয়েছে, এই স্কাই ওয়াকের ওপরে যে দোকানগুলি রয়েছে সেখান থেকেই পূজার সামগ্রীগুলো পাওয়া যায়। স্কাই ওয়াকের সামনে দিয়ে এসে আমরা একদম মন্দিরের সামনে চলে এসেছি। অবশ্যই এটা বলা বাহুল্য যে স্কাই ওয়াকটি হওয়ার ফলে দর্শনার্থীদের অত্যন্ত সুবিধা হয়েছে মন্দিরের কাছাকাছি চলে আসার। নইলে আগে যেটা ছিল, আগে একটু যানজটের মধ্যে পড়তে হতো, একটি গিঞ্জি এরিয়ার মধ্যে দিয়ে আসতে হতো, কিন্তু এখন স্কাই ওয়াক হওয়ার ফলে একদম মন্দিরের সামনে চলে আসা যায়।
পাচ্ছেন আমার ঠিক পেছনেই দেখা যাচ্ছে সেই দক্ষিণেশ্বরের বিখ্যাত মন্দির, এবং ঠিক মন্দিরের অপোজিটে মানে সামনেই রয়েছে এই মার্কেট কমপ্লেক্স, যেখান থেকে মন্দিরে পুজো দেওয়ার জন্য, মায়ের কাছে পুজো দেওয়ার জন্য যে সমস্ত সামগ্রী দরকার সেই সমস্ত সামগ্রী কিনতে পাওয়া যায়। এখান থেকে সামগ্রী কিনেই, পূজার সামগ্রী কিনেই দর্শনার্থীগণ মন্দিরে প্রবেশ করেন এবং পুজো দিয়ে থাকেন। আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে, খুব ভালোভাবে পুজো দেওয়া হয়েছে। যেহেতু মোবাইল ফোন মন্দিরের ভেতরে অ্যালাউড নয়, তাই মন্দিরের ভেতরে কোনো ভিডিও শ্যুট করা যায়নি, কোনো ব্যাপার না। এই আমার পেছনে যে কাউন্টারগুলো দেখতে পাচ্ছেন, যে একতলায় একটি বাড়ি দেখা যাচ্ছে এবং সেখানে যে কাউন্টারগুলো আছে, এখানে অ্যাকচুয়ালি যে সমস্ত জিনিসপত্র ভেতরে অ্যালাউড নয়, যেমন মোবাইল ফোন, সেই সমস্ত জিনিসপত্র এখানে জমা রেখে যাওয়া যায় খুব কম টাকার বিনিময়ে, মাত্র 2 থেকে 3 টাকার বিনিময়ে আপনারা মোবাইল জমা রেখে যেতে পারেন। তো মোবাইল ফোন এখানে অ্যালাউড নয়, দ্যাট ইজ নাম্বার 1। এবং সেই জন্যেই মন্দিরের ভেতরে কোনো ছবি বা ভিডিও এই সমস্ত দেখানো সম্ভব হলো না, বাট কোনো ব্যাপার নয়। আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে এবং খুব ভালোভাবে মাতৃদর্শন হয়েছে। পুজো দেওয়ার পরে আমরা এখন চলেছি ফেরিঘাটের দিকে। ফেরিঘাট থেকে ফেরি সহযোগে দক্ষিণেশ্বর ঘাট থেকে বেলুড় মঠে যাওয়া যায়। তো জানি না এখন টাইম আছে কি না, কারণ অলরেডি 6টা বাজতে চলেছে। তো আমি জানি না কটা অবধি বেলুড় মঠের দরজা খোলা থাকে, বাট একবার চেষ্টা করে দেখি যদি ফেরি সহযোগে একবার বেলুড় মঠটা ঘুরে আসতে পারি। যে সমস্ত দর্শনার্থী দক্ষিণেশ্বর এবং বেলুড় মঠ দুই জায়গাতেই যেতে চান, তারা হাতে একটু সময় নিয়ে আসবেন, কারণ বর্তমান কোভিড পরিস্থিতিতে, মানে এখন কোভিড পরিস্থিতি অনেক বেটার হয়ে গেছে, বাট তবুও এখনও বেলুড় কর্তৃপক্ষ কোভিড রীতি অনুযায়ী 5:30 থেকে 6টার মধ্যেই মঠ বন্ধ করে দিচ্ছেন। তো যদি হাতে সময় না থাকে, সেক্ষেত্রে বেলুড় মঠ দর্শনটা হয়তো অধরা থাকলেও থাকতে পারে। আমরা এখন বেলুড়ের উদ্দেশ্যে যাত্রা করছি। এই দেখুন জেটিঘাটের দিকে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। 11 টাকা টিকিট ফ্রম দক্ষিণেশ্বর টু বেলুড়। কি অসাধারণ ভিউ! বালি ব্রিজের পাশ দিয়ে এই সোজা আমরা হেঁটে চলেছি, খুবই সুন্দর বিকেলবেলায়। আমরা এখন চলেছি দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠের উদ্দেশ্যে। এই দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠের উদ্দেশ্যে যাত্রা করেছি। বেলুড় মঠ থেকে যে রিটার্ন জার্নি আছে,
এই যে ভেসেলে করে দক্ষিণেশ্বর ঘাট থেকে বেলুড় মঠের দিকে যে জার্নি গঙ্গার উপর দিয়ে, দ্যাটস অ্যামেজিং, দ্যাটস অ্যামেজিং। ইফ সামওয়ান ইজ কামিং টু ক্যালকাটা দেন they should experience this. They should not miss it. আমরা এখন চলে এসেছি বেলুড় মঠের ঘাটে, কিন্তু আনফর্চুনেটলি আজকে দেরি হয়ে যাওয়ার জন্য বেলুড় মঠ বন্ধ হয়ে গিয়েছে সাধারণ দর্শনার্থীদের জন্য। তো সেই জন্য আমাদের বেলুড় মঠ দর্শন হবে না আজ। তো দেখি এবারে যখন চলে এসেছি তখন একটু কিছু খাওয়া দাওয়া করি, যদি কিছু পাওয়া যায় চাটা খাই, আবার একই পথে আমরা দক্ষিণেশ্বরে ফিরবো এবং সেখান থেকে মেট্রো ধরে আমরা বাড়ি চলে যাবো। আমরা এখানে পেয়ে গেছি একটা খাবার দোকান। সেই খাবার দোকানে এসে আমরা কি পেয়েছি দেখুন, আমরা পেয়েছি সিঙ্গাড়া। এই দেখুন সিঙ্গাড়া, এই সিঙ্গাড়াটা আমরা পেয়েছি। সিঙ্গাড়া নতুন করে কিছু বলার নেই, সিঙ্গাড়া যেমন খেতে হয় সেরকম সিঙ্গাড়াটা খেয়ে নিই। চা সহযোগে চাও আসছে, তো চা সিঙ্গাড়া খেয়ে আবার বাড়ির পথে রওনা দেবো। আমাদের চা সিঙ্গাড়া খাওয়া হয়ে গিয়েছে। এবার আমাদের বেলুড় ভ্রমণ শেষ বলা চলে। এবার আমাদের রিটার্ন যাওয়ার পালা, ফেরত যাওয়ার পালা। ফেরত যাওয়ার সময় আমরা 7:30টার ভেসেলে উঠবো এবং দক্ষিণেশ্বর হয়ে ফের মেট্রো ধরে আমরা শহীদ ক্ষুদিরাম মেট্রো অবধি আমরা যাব। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যদি কিছু পরিমার্জন দরকার হয়, যদি কিছু চেঞ্জ করার দরকার হয়, সেক্ষেত্রে আমাদের জানান, আমাদের অ্যাডভাইস দিন। আর ব্যাস এটুকুই বলার। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং, কিপ ওয়াচিং। আবার দেখা হবে অন্য কোথাও।